একটু নামবো, নামতে হবে, ভালো দেখা যাবে। এইখানটাই সাইডে দাঁড়াবে, ভিডিও করে দাঁড়াবো। হ্যাঁ দাঁড়াই, হ্যাঁ আমরা ঘুরে আনি, বাড়িটা ফাঁকা হয়ে যাক। একটু আগে তো একটু। হ্যাঁ কোনটা আগে যেতে হবে? এই যে রোড লাগছে। হ্যাঁ হ্যাঁ এই রোড রোলার অবধি যাওয়া যাবে। তাহলে ভালোই হতো, দেখা হবে। হ্যাঁ এইবার ঘুরে যাবে। হ্যাঁ এখন এখানেই ঘুরাবো। হ্যাঁ দেখে নাও পিছনে গাড়ি। হ্যাঁ গাড়ি আছে, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ এদিক দিয়ে যাও। হ্যাঁ যাতে থাকো, আস্তে ধীরে চলে যাও। হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুলেন্সটা চলে যাও। না না আমরা এদিকে যাবো। ওই হসপিটালের গাড়ি আছে। হ্যাঁ এবার চলে যাও। হ্যাঁ তাড়াতাড়ি জোরে তাড়াতাড়ি। হরে কৃষ্ণ। আমি চলে যাবো, বন্ধ করে দাও। ফটো